মামিমা। তো আপনাদের কি করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই, এবং ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন এবং শেয়ার করবেন। কোনো কিছু ভয় নাই, না করে রিস্ক, কত রিস্ক নামলাম। এর মধ্যে সাপ আছে, বড় সাপ। ক্যামেরাম্যান রিক্সে আছে, বুঝতে পারছো, জলে নেমে গেছে আমি পুরো। ভালো ক্যান করে আছে, দেখো মামা মাঠে মাটি চালছে, যেদিকে মানে অসমতল আছে সেদিকে সমতল করছে। মা প্রচুর কষ্ট করে, আমি আগেও বলেছি এখনও বলছি। এই সম্পূর্ণ মামা চাষ করেছে এগুলো। এখান থেকে পুরো ওই সাইডটা পুরো একদম আর ওই সাইডে আছে, সেটা জল তোলা হয়নি এবং চাষও হয়নি। এটা চাষ হয়ে গেছে, জল তোলাও হয়ে গেছে। জল তুলছে, জল আমাদের উঠছে আর কি এই সাইডটা। তো মামা প্রচুর পরিশ্রম করে এবং আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই। তার জন্য আপনাদের কী করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আমাদের শেষটা না, এই ঠান্ডায় খুব কষ্টকর ব্যাপার। মাছ পড়ছে না কিন্তু ঠান্ডাতেও খাচ্ছি আমরা। তার জন্য ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, এবং আমাদের চ্যানেলে প্রথম ভিডিও দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাড়াতাড়ি নেমে দিকা। হ্যাঁ, কিন্তু কোন দিক থেকে? মাইমা তো ডুবে গেছে হয়তো। ক্যামেরাম্যান ডুবে গেছে, মাইমা পিছিয়ে আছে তো কত। সবাই ভিডিওটা লাইক করুন, কারণ আমরা ডুবে যাচ্ছি। আমাদের চ্যানেল তো ক্যামেরাম্যান কোনো রকম গড়িয়ে বনি উঠেছে, বুঝতেই পারছে, এখানে চটকে দিয়েছে। ভয়ানক ভিডিও হতে চলেছে সেটা। অবশ্যই মাছ পড়বে না বাবা। বন্ধুরা কিন্তু অনেক কষ্ট করেছি আপনাদের দেখানোর জন্য। এই ঠান্ডায় দেখুন কতটা জলের মধ্যে আমার মামি কীভাবে আসছিল। আপনারা যদি সেরকম মনে করে থাকেন তাহলে আমাদেরকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।